নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী। তোমরা দেখছো সৌম্যদীপ লাইফস্টাইল। আজকে পার্পেল থেকে একটা পার্সেল এসেছিল, তো চলো এটা আনবক্সিং করি তোমাদের সামনে। ভাবলাম শেয়ার করে দিই কী কী আমি অর্ডার করেছিলাম। প্রথমেই ছিল বম্বে সেভিং কোম্পানির একটা বডি ব্যাগ স্ট্রিপ। এটা আমি প্রথম ইউজ করতে যাচ্ছি, আগে কখনো ইউজ করিনি, দেখা যাক কীরকম কী কাজ করে। তারপর ছিল অ্যাকোলজিক্যাল গ্লো ডিবি সানস্ক্রিন। এটা আমার মোস্ট ফেভারিট একটা সানস্ক্রিন। আমার স্কিনটা অত্যাধিক প্রবলেমেটিক, যার জন্য আমাকে সবসময় বুঝে শুনে প্রোডাক্ট ইউজ করতে হয়। তারপর নিয়েছি একটা মামা আর্থের রাইস ফেস স্ক্রাব। তো ওই রেঞ্জেরই একটা ফেস ওয়াশ আমাকে অ্যাজ আ ফ্রি গিফট ওখান থেকে পাঠিয়েছিল। তো আজকের মতন এইটুখানি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।